হাই সবাইকে গসিপ একটি নতুন ভিডিওতে স্বাগত। আমার খুব হিসকি উঠছে। ওয়েট আগে আমার কথাটা বলে নি। এক হিসকি থাম। হাই সবাইকে গসিপ একটি নতুন ভিডিওতে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমার ভিডিওর কন্টেন্ট হেঁচকির উপর, হেঁচকির কারণ, প্রতিকার, চিকিৎসা ইত্যাদি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে কী করতে হবে জানেন তো, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যদি মনে হয় ভিডিও থেকে একটু কিছু হলেও জানার আছে তাহলে বন্ধু মহলে শেয়ার করে ছড়িয়ে দিন। ভিডিওটি শুরু করার আগে আমি আমার একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে বইটই অ্যাপসে, মানে বই পড়ার অ্যাপস যেটা আছে বইটই, সেখানে আমার একটি লেখা নাম ক্রস কানেকশন ছাপা হয়েছে। বইটির দাম মাত্র 10 টাকা। আপনাদেরকে কেনার অনুরোধ করছি। আর বই কেনার যাবতীয় নিয়ম আমি আমার একটি শর্ট ভিডিওতে বলে দিয়েছি। আশা করছি আমার এই উপকারটা করবেন। যাই হোক, এবার আসি আমার মূল ভিডিওতে। প্রথমে আমাদেরকে জানতে হবে হেঁচকিটা আসলে কি। হেঁচকি বা হিকাপ হলো ডায়াফ্রামের আকস্মিক সংকোচন, যা স্বরযন্ত্র এবং কণ্ঠনালীর হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ার ফলে ঘটে। এবারে আমরা জানবো হেঁচকি কেন হয়, অর্থাৎ হেঁচকির কারণ। হেঁচকির কারণগুলো আমি দুভাগে বলবো। প্রথমটি সাধারণ কারণ, পরেই বলি। সাধারণ কারণের মধ্যে আছে খুব দ্রুত খাওয়া, গরম ও ঠান্ডা খাবারের হঠাৎ পরিবর্তন, তারপর অতিরিক্ত কার্বোনেটেড জাতীয় যেসব ড্রিঙ্কস আছে সেসব খাওয়া, তারপর হচ্ছে গ্যাস জমে যাওয়া, অতিরিক্ত হাসা বা কাদা, দুটোর কারণেই হেঁচকি হতে পারে। এরপর হচ্ছে জানবো চিকিৎসাগত কারণগুলো কী কী আছে, যেসব চিকিৎসাগত কারণে হেঁচকি হয়। সেটা প্রথমে আছে যেটি গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি, তারপর স্নায়বিক বা মস্তিষ্কজনিত বিভিন্ন সমস্যার কারণেও হেঁচকি হতে পারে, তারপর ফুসফুসের সংক্রমণ বা রোগ। এরপর আছে বিভিন্ন ধরনের ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, এটা ওষুধের উপর ডিপেন্ড করে। এরপর আমরা জানবো হেঁচকি কমানোর ঘরোয়া উপায়। প্রথমে যেটা আমি করলাম, নিঃশ্বাস ধরে রাখবেন আপনারা। নিঃশ্বাস ধরে রাখলেই কিন্তু হেঁচকি তাই আমি অনেকক্ষণ নিঃশ্বাস ধরে রাখতে পারছি না, যতক্ষণ আপনার পক্ষে সম্ভব নিঃশ্বাসটা ধরে রাখুন। এতে করে হেঁচকিটা বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক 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 বেশি। এরপর হচ্ছে ঠান্ডা পানি পান করুন। তারপর একটি কাগজের ব্যাগে শ্বাস নিন। লেবুর টুকরো বা ভিনেগার চুষে খাওয়ার চেষ্টা করুন। হঠাৎ ভয় পান, এইটা কিন্তু আমরা জিতে ক্রান্তি সিনেমায় দেখি। ঋতুপর্ণা যখন হেঁচকি উঠতেছিল তখন ঋতুপর্ণা যখন হেঁচকি দিচ্ছিল আর কি, জিতে তাকে ভয় দেখায় আর হেঁচকি কিন্তু অটোমেটিক্যালি থেমে যায়। সো এটাও একটা ঘরোয়া উপায়। কিন্তু আপনি তো আর নিজে নিজে ভয় পেতে পারবেন না, কাউকে আপনাকে ভয় দেখাতে হবে, তাহলেই আপনি ভয় পাবেন। এরপর হচ্ছে কখন ডাক্তার দেখাবেন। অর্থাৎ আমরা তো নর্মাল হেঁচকি হলে ডাক্তারের কাছে যাই না, কিন্তু এমন কোনো সিচুয়েশনে পড়লে আমাদেরকে ডাক্তারের কাছে যেতে হবে। সেসব কী সিচুয়েশন, কোন ধরনের সিচুয়েশন, তা আমি এখন জানাবো। সেটা হচ্ছে 48 ঘন্টার বেশি যদি হেঁচকিটা থাকে, তারপর যদি হেঁচকি নিতে নিতে অনেক সময় শ্বাস যদি বন্ধ হয়ে যায় বা শ্বাস নিতে সমস্যা হচ্ছে এরকম মনে হয়, তারপর যদি হেঁচকির সাথে বমি, মাথা ব্যথা এবং দুর্বলতা ভর করে, সেক্ষেত্রেও ডাক্তারের কাছে যেতে হবে। সো প্রিয় দর্শক, কেমন লাগলো ভিডিওটি? আশা করছি ভালো লেগেছে। তাহলে আবারও মনে করে দিই, যারা নতুন এসেছেন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন। একটা ভিডিও মেকিং, এডিটিং করা খুব সময় সাপেক্ষ ব্যাপার। আপনাদেরকে অনুরোধ করছি, যারা নতুন এসেছেন আমার চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, কারণ আমার ভিডিওতে ওয়াচ টাইম যারা দিচ্ছে তারা সাবস্ক্রাইবের থেকে নট সাবস্ক্রাইবের পরিমাণে অনেক বেশি। সো আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।